আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বিডি রিপেয়ার প্রো। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যানের ক্যাপাসিটার লাগাতে হয় এবং কয়েলের যে তারগুলি আছে আপনারা কয়েল না খুলে কিভাবে বুঝবেন কোনটা রানিং, কোনটা স্টার্নিং এবং কোনটা কমন। তো দর্শক, আমরা ফ্যানটা কিন্তু বাড়ি দিয়ে চেক করে নিয়েছি সিরিজ লাইন দিয়ে। এটা কিন্তু লাইন আসতেছে, গুন করে শব্দ হচ্ছে, কিন্তু এটাতে কিন্তু ফ্যান ঘুরছে না। তো এখন আমরা ক্যাপাসিটারটা চেক করে নিব। ক্যাপাসিটারটা কিন্তু রেস্টেন্ট আছে। তো কাস্টমার আসলে আমাদের কাছ থেকে ক্যাপাসিটারটা নিয়েছিল, নেওয়ার পরে বলতেছে যে ভাই এটা চলে না। তো কেন চলে না আজকে আমরা এটাই দেখব। তো ক্যাপাসিটার ঠিক আছে, এখন আমরা ফ্যানের কয়েলটা দেখব। তো সিরিজ লাইনের যে বাতিটা, এটা আমরা কিন্তু উপরে লাইটটা উপরে তুলে নিয়েছি, কারণ হচ্ছে আপনাদের দেখানোর সুবিধার্থে। তো আমরা সিরিজ লাইন দিয়ে এখন চেক করব কোন তারটা রানিং, কোন তারটা কমন এবং কোন তারটা স্টার্নিং। তো এটা চেক করে বের করতে হবে, কারণ কাস্টমার যে লাগাইছে সে কিন্তু উল্টা পাল্টা লাগাইছে, যার কারণে ফ্যানটা চলছে না। তো এখন আমরা দেখে নিব। তো আমরা এখন তারগুলি চেক করে নিব, সিরিজ লাইন দিয়ে সবগুলো তার বাড়ি দিয়ে দেখব, রানিং স্টার্নিং কমন বের করব। তো এখন আমরা একটা বাড়ি দিয়েছি, লাল তারের সাথে একটা তার বাড়ি দিলাম, দেখছি বাতির রেস্টেন্টটা, এবং পরে লাল তারের সাথে আরেকটা তার বাড়ি দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি আগেরটা থেকে এটা লাইনটা একটু বেশি দেখাচ্ছে, বাতিটা একটু বেশি আলো জ্বলছে, আর এটাতে কিন্তু কম, এই লাইটটা একটু কম জ্বলছে এবং এ পাশের যেটা এটা কিন্তু একটু বেশি জ্বলছে। তো এখন আমরা নিচের দুইটা চেক করব। এখানে দেখতে পাচ্ছেন বাতির রেস্টেন্ট খুবই কম দেখা যাচ্ছে না। আমরা যখন বাড়ি দিচ্ছি নিচে কিন্তু তারের মধ্যে স্পার্ক করছে, যেহেতু 200 ওয়াটের বাল্ব, এই কারণে দেখা যাচ্ছে না। যদি 100 ওয়াট হতো তাহলে আপনারা রেস্টেন্টটা অবশ্যই দেখতেন কিছু কম। তো এখানেও কিন্তু লাইন আছে, তার মানে হচ্ছে এই দুইটা তার হচ্ছে কি আপনার ক্যাপাসিটারে লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে রানিং স্টার্নিং, হচ্ছে এই দুইটা তার, যার একদম সবচেয়ে কম যেটা জ্বলবে, যে দুইটা তার জ্বলবে, এটা কিন্তু হবে ক্যাপাসিটারের রানিং এবং স্টার্নিং। ক্যাপাসিটারের দুইটা পয়েন্টে এই দুইটা তার লাগবে। তো আমরা আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে কমন তার, লালটা কমন, কমনের সাথে আমরা আবার এটা বাড়িয়ে দেবো স্টার্নিং তার। এটা দেখছেন একদম কম দেখাচ্ছে, এটা কিন্তু স্টার্নিং, ক্যাপাসিটারের এক প্রান্তে লাগবে। এবং এটা যেটা কম জ্বলে এটা জ্বল লাগবে একটা, এবং এই যে বেশি যেটা জ্বলে রানিং, এটা এটা হচ্ছে ক্যাপাসিটারের আর একটা পয়েন্টে লাগবে। তো দুইটা পয়েন্টে দুইটা তার লাগবে। তো এটা হচ্ছে কমন, সরাসরি উপরে উঠে যাবে, আর দুইটা তার হচ্ছে ক্যাপাসিটারে লেগে যাবে। তো আমরা ক্যাপাসিটারে এই দুইটা পিন দেখতে পাচ্ছেন, এই দুইটা পিনে কিন্তু দুইটা লাগবে। তো তারগুলি শর্ট হওয়ার কারণে আমরা আলগা কিছু তার লাগিয়ে নিয়েছি এখানে দুইটা পয়েন্টে, কিছু তার লাগিয়ে এটা কিন্তু একটু বড় করে নিয়েছি তারটা, যাতে আমাদের সুবিধা হয় কাজটি করতে। তো আপনারাও এভাবে তার এক্সট্রা লাগিয়ে নেবেন দুইটা ক্লিপের মধ্যে, তাহলে আপনাদের সুবিধা হবে। কারণ হচ্ছে ভিতরের তারগুলি যখন ছোটো হয় তখন কিন্তু আপনারা এটা কাজ করতে গেলে ভেঙে যাবে। তো এটা হচ্ছে গিয়ে স্টার্নিং আমরা যে কোনো একটা ক্যাপাসিটারের একটা তারের সাথে স্টার্নিং তারটা জয়েন দিয়ে দিব। তো স্টার্নিংয়ের সাথে আমরা ক্যাপাসিটারের একটা লাইন আমরা লাগিয়ে নিচ্ছি, এবং এই তারটা কিন্তু আমরা, আমাদের আর কোনো কাজ নাই, এই তারটা আমরা ট্যাপ করে নিব, কারণ এখান থেকে কোনো তার উঠবে না। তো এই তারটা সরাসরি আমরা ট্যাপ করে নিচ্ছি। এবং এই তারটা হচ্ছে রানিং তার, হচ্ছে যে মেন দুইটা লাইন ফ্যানের মধ্যে আসে, একটা কিন্তু কমন তারের সাথে উপরে উঠে যায় এবং আরেকটা কিন্তু রানিং তারের সাথে লাগে, ঠিক আছে। তো আমরা এখানে একটা তার পেঁচিয়ে নিব যেটা উপরে উঠবে, রানিং। তো এটা আমরা লাগিয়ে নিয়েছি।
আর একটা কথা হচ্ছে, আপনারা যারা বাসায় কাজ করবেন, আপনাদের তো সিরিজ লাইন নেই, আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করে খুলবেন, কোন তারটা কোথায় থেকে খুলতেছেন সেটা মার্ক দিয়ে রাখবেন, অথবা মোবাইলে একটি ছবি তুলে নিন, যাতে করে আপনাদের তারগুলো লাগানোর সময় কোনো সমস্যা না হয়। তো আমরা এখন কমনের যে তারটা উপরে উঠবে, এটা আমরা একটা তার লাগিয়ে নিব। তো আমাদের তার লাগানো শেষ, আমরা এটাকে এখন টেপ করে নিব। ক্যাপাসিটারের গোড়ায় আমরা টেপ করে দিচ্ছি, যাতে করে কোনো প্রকার রিস্ক না থাকে। আপনারা সুন্দরভাবে সবগুলো এভাবে টেপ করে নেবেন, এবং আমরা এখন জায়গায় বসিয়ে দিব ক্যাপাসিটারটা, আর তারগুলি উপরে তুলে নেব। তো দর্শক, আমাদের বিডি রিপেয়ার প্রো চ্যানেল থেকে যারা দেখছেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অথবা আপনাদের কোনো উপকারে আসে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে মানুষ আরও এটা দেখতে পারে এবং মানুষের যাতে উপকারে কাজে আসে। ঠিক আছে? তো আর আমাদের যে নতুন নতুন ভিডিওগুলি আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই আমাদের যে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো আমাদের ফ্যানের কাজ কিন্তু এখানে শেষ। তো এখন আমরা ট্যাপ করে নিচ্ছি, এখানে স্ক্রু নেই, যার কারণে আমরা কিন্তু ট্যাপ করে দিচ্ছি। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ক্যাপাসিটার লাগাতে হবে। আর যদি আপনারা না বুঝেন, অবশ্যই কি বুঝছেন না সেটা কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।